আমরা একটা মাছ পাইছি। কই এটা কই। আমরা আরেকটা মাছ পাইছি। আমাদের এই মাছটা ছোট, মানে একদম ছোট সাইজের মাছ উঠতেছে। জানি না আজকে কেন জানি ছোট ছোট মাছ পাইতেছি। মাছটা চলে গেল, ধরতে ধরতে মাছটা চলে গেছে। ব্যর্থতা পরিতে ভাই পলিথিনটা উপর দে। আমরা একটা মাছ পেয়েছি। মাছটার সাইজ একটু ছোট, এই কারণে মাছটা আমরা ছেড়ে দেব। বড় মাছ হলে আমরা মাছ নিব। মাছের সাইজ একদম ছোট, এই কারণে আমরা মাছটা নিব না। আমরা ছেড়ে দিলাম মাছটা পুকুরে। আবার আমরা বড় মাছ নিব। আমরা আবার বড়শিতে টোপ লাগাইছি, বড়শি আবার দিব। এই ছেলে এই বেশি আগা ওই যে বাইরে দিবে গেছে না, মাইন্ডের ভিতরে টাকা আছে ভাই, হাঁটি কাউ নিয়ে যাওয়া তো কি কইরি। ভাই পুতিস না রে। আমরা একটা মাছ পাইছি। কই এটা কই, অনেক বড় সাইজের কই মাছ। যত সম্ভবত এটা বিদেশি কই, দেশি কই না। এই দেখেন আপনারা, মাছটার সাইজ অনেক ভালো। এটা মাছ আমরা রাখবো। মাছ ওই কাকুর দেখাও, কাকুর দেখে মাছটা দেখো, কই মাছ নিয়ে যাবো। টোপ লাগাইতেছি। মাছটা ভালো ধরা করে রে। আমরা এবার মাছ মানে বসিতে আটকে নাই, মাছ ছুটে গেছে। আবার দিচ্ছি মাছ পানি। আমার 4-5টা এলে ভালো হয়ে যাবে।